নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলেছি দুর্দান্ত চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জে আজকে স্পেশাল মেনু আছে, আর স্পেশাল মেনু বলতেই মুরগির পা আর মুরগির ছাল, যেটা আমাদের খুব খুব প্রিয়। তো এখানটায় মুরগি তো আমি তো আগেই বলে দিলাম, আর এখানটায় বাসমতি রাইস আছে, কোল্ড ড্রিঙ্কস, স্যালাড। তো আমার নাতনি এগুলো কি কি বলবে জানো তো? বলবে কি মুরগির জামা। তো আজকে মুরগির জামাই চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। তো চলো চটজলদি চ্যালেঞ্জটা শুরু করে দিই। চ্যালেঞ্জ শুরু করার আগে একটা লাইক আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে প্লিজ অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমাদের ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলো 1 2 আর পানিশমেন্ট। ও আজকের পানিশমেন্টের কথা ভুলেই গেছো? আজকে ভুলে গেছি, কারণ এর আগের দিন বলে বলে আমি পানিশমেন্ট পেয়েছি, তো এই জন্য ভুলে গেছে। তো পানিশমেন্ট কি আছে উনি জানে, আজকে আমি জানি না। আজকে পানিশমেন্টের কথা আমার মনেও নাই, জানিও না। তো পানিশমেন্ট আছে এটাই জানো, যা তাকে থাকুক। হ্যাঁ, আর পানিশমেন্ট আমাদের তো আর একদম ছেড়ে দেওয়া থাকে না। যাই হোক, তো চলো 1 2 3 স্টার্ট। আমি স্যালাডগুলো সরিয়ে নিই। ছাল ছাল খাওয়াও হয়ে গেল। খেলাম একটা। টেস্টি। বিলাসে রাইস দিয়ে না। মানে পক্ক করে হয়ে যায়। সামান্য আছে দেখো।
আমি একটু বসে থাকবো। কেন গো, তুমি বসে থাকবে কেন? তোমার তো ভাত রয়েছে। পাখা হয়ে গেছে। পানিশমেন্ট তো নেবো, দুলাকে খাইনি, এর স্বাদ ছাড়াবে না। সত্যি অসাধারণ স্বাদ। কারা কারা খেয়েছো কি জানাবে বন্ধুরা। সবাই খায়। পানিশমেন্ট নেবে বলে দেখছো আমার কতটা কি খাওয়াচ্ছে। দেখুন না তোমার শেষ হতে তো শেষ হতে তো তুমি ভাত খেয়ে নেবে। ঠিক আছে, তুমি স্যালাড খাবা না খাবা না? জানি অল্প তো খাবো কেন। তাহলে আমি এগুলো চিবাই, ভাত তো আর পারবোই না খাইয়া, কারণ দেখা গেলে এক মুখে সব স্যালাড বেড়ে দিল। একটু ঝাল রয়ে গেছে।
পেঁয়াজ আর খাবো না। তুমি তো পেঁয়াজ খাও নাই, আমি বাদ খাই। যাই হোক, ভাইরে তো আমি গেছি। কিভাবে পক পক করে খাইয়ে নিল দেখ, মানে টেরি পেলাম না। তো টেস্ট কি করে খেয়েছি নিজেই জানি না। না না তুমি কবা না আমি কবা, আমার জন্য পানিশমেন্ট নিয়ে আসুক। তো চলো এগুলো গুছিয়ে গেছে, পানিশমেন্ট নিয়ে আসছি। তো বন্ধুরা দেখো মুখটা শুকনো হয়ে গেছে, শুকনো হবে টেস্টি খেতে গিয়ে। তো বন্ধুরা সব গুছিয়ে গেছে, তোমার মুখগুলো ছুলে গেছিল তাই আজকে অতটা খেতে পারেনি, সত্যি তাই। তো পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। তো দেখো স্যালাড খেয়েছে না, স্যালাডের তোমার পাতা নিয়ে এসেছে, কইতেও পারে না। স্যালাডের পাতা, তো কি পাতা? টমেটো পাতা নাও, পেঁয়াজ পাতা না টমেটো পাতা নাও। এর আগের দিন কিন্তু নিম পাতা খায় অবস্থা কাইল হয়ে গেছিল। তো তুমি পরে না কেন? সেই পরে পরে সত্যি একদম ওরাতে যা খেয়েছে সব বেরিয়ে গেছে। জানি না আজকে কি হবে। আজকের ভালোই থাকবে, আজকের পাতাটা ভালো না। ভালো না পাতাটা? হ্যাঁ ওইটাও নাও মুখের মধ্যে, ওইটাও নাও, দুটোই খেয়ে নাও। আজকে তো অল্প, নিম পাতার মতো এত দিনই তো, দেখ ফেলে দিল। চিবাচ্ছ তো। তো বন্ধুরা আমার দেয়া পানিশমেন্টটা কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো থাকো, ধন্যবাদ।